সালাম ও শুভেচ্ছা সবাইকে। আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি একটু ডিফারেন্ট। নাম দিয়েছি সিসাম চিকেন। বাট সিসাম চিকেন যেমন ডিপ ফ্রাই করে বা তেল যোগ করে সেভাবে কোনোভাবে আমি করিনি। কিন্তু দেখেন লুকটা কিন্তু একদম সিসাম চিকেনের মতো। প্রথমে আমি ৮ পিস চিকেন নিয়েছি। এটার উপরে চামড়া ছিল, সেজন্য আমি কোনো তেল ইউজ করিনি। এটার মধ্যে যে হোল স্পাইসগুলি আস্ত জিরা, ধনিয়া, তেজপাতা, লং, এলাচি, দারচিনি, তারপরে আদা, পেঁয়াজ সব আমি একসাথে করে পানি দিয়ে 1/2 লিটার পানি দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সিদ্ধ করতে এটা একটা স্লো প্রসেসে এটার সিদ্ধও হবে মাংসগুলো, প্লাস ভিতরে যে বোন থেকে যে রসগুলো আছে এগুলো বের হয়ে যাবে। পাশাপাশি মশলার যে ফ্লেভার খুব সুন্দর একটা গন্ধ বের হবে। ওটা হতে হতে আমি আসলে একটা সস বানিয়ে নিয়েছি। যেমন প্রথমে আমি আম একটু সয়া সস, তারপরে বালসমিক ভিনেগার, চিলি সস, সুইট চিলি সস, শুকনা মরিচ, আম জিরা ফ্রেশ যেই বাসায় করা জিরা গুঁড়া, লেবুর রস, তারপরে আ মধু, গোলমরিচ এগুলো দিয়ে একটা মিক্সচার করেছি। এই মধুটা যেটা সেটার রঙটা খুব সুন্দর হবে যখন আপনি আগুনে পুড়াবেন। এটা একটা লাল কালার আসবে, প্লাস এটা খুব স্টিকি হয়ে যাবে। আম এখানে আপনি এই সসের মধ্যে সামান্য আপনি সিসাম অয়েল দিতে পারেন। যেহেতু আমি এটা অয়েল ফ্রি করতে চেয়েছি সেজন্য আমি কোনো অয়েল দেইনি। যে পানিটা আমরা শুকাচ্ছিলাম তখন সেখান থেকে প্রায় 1/2 লিটার পানি থেকে প্রায় 250 এমএল পানির মতো আমি রেখে দিয়েছিলাম সিদ্ধ করা পানি। এই সসটাকে আমি চুলায় দিয়ে ওই পানিটা আমি যোগ করলাম চিকেন স্টকটা। তারপরে যখন খুব সুন্দর কালার চলে এসেছে জাল দেওয়ার পরে ক্যারামেলাইজ টাইপের একটা কালার, তারপর আমি চিকেনগুলিকে একটার পর একটা দিয়ে দিলাম। তারপরে উল্টে পাল্টে আমি রেখে দিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ পাতাটা কেটে কেটে দিয়ে তার উপরে আমি সেসাম সিড দিয়ে একেবারে সেসাম সিডের দেওয়ার ফলে যেটা হলো যে দেখতে একদমই সেসাম চিকেনের মতো, বাট সেসাম চিকেনের মতো যেই ডিপ ফ্রাইড যেই কোটিং এগুলো সব কিছুই আমি অ্যাভয়েড করেছি। আই হোপ যে আপনাদের এটা ভালো লাগবে। আপনারাও বাসায় করে দেখতে পারেন। আর কেমন হলো আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।